হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আসল কথাতে তোমাদের স্বাগত। ট্রেন এমন একটি বাহন যেটাতে মানুষ কখনো না কখনো চড়েইছে বা চড়বে। ট্রেনে চেপে মানুষ কোথায় না যায়। কেউ স্কুলে যাচ্ছে, কেউ কলেজে যাচ্ছে, কেউ হসপিটালে যাচ্ছে, কেউ অফিসে যাচ্ছে, কেউ বা ঘুরতে যাচ্ছে। কখনো কখনো তারা আবার ট্রেনে করে বাড়িও ফিরছে। প্রত্যেক মানুষ নিজের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ট্রেনে চড়ে। সেই ট্রেন যদি তাকে গন্তব্যস্থলে না পৌঁছে কোনো একটা অন্য জগতে নিয়ে যায়, তাহলে সেই ব্যক্তি কি করবে? ট্রেনটি যদি মুচকি হেসে কোনো ব্যক্তিকে রক্তের সমুদ্রে ভাসিয়ে দেয়, তাহলে মানুষটি কি করবে? শুনেছি ভূতেরা মানুষের প্রাণ নিয়ে ছেলে খেলা করে। যদি কোনো ট্রেন মানুষের প্রাণ নিয়ে ছেলে খেলা করে, তবে সেই ব্যক্তি কি করবে? রাতের অন্ধকারে গভীর নিবিড় আকাশের মাঝে ট্রেন যদি বিলুপ্ত হয়ে যায়, মানুষটিকে কোনো এক গন্তব্যস্থলে না পৌঁছিয়ে অন্য জগতে ফেলে দেয়, তবে সেই মানুষটি সেখান থেকে কিভাবে মুক্তি পাবে? এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের গল্পটি একটা ভুতুড়ে ট্রেনকে কেন্দ্র করে। একটা ভুতুড়ে ট্রেন কিভাবে একটা মানুষকে ভ্রমিত করতে পারে, কিভাবে একটা মানুষকে পাগল করে তুলতে পারে, টোটালটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গল্পটা শুরু করা যাক। গল্পের প্রথমেই আমরা মল্লিকাকে দেখতে পাই। মল্লিকা একটি 21 বছরের মেয়ে। খুব কম বয়সেই সে তার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে এবং কলেজ ক্যাম্পাসেই সে কিন্তু জবও পেয়ে গেছে। সে এখন এমএনসিতে জব করে। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত তার ডিউটি টাইম। তারপর সে বাড়ি যায়। প্রতিদিনের মতন মল্লিকা সাইকেলে করে স্টেশনে আসে এবং স্টেশনে এসে সে ট্রেনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করে। ট্রেন আসলেই তার উপর উঠে পড়ে এবং তারপরেই ট্রেনে চড়ে সে তার গন্তব্যস্থল অর্থাৎ তার বাড়ি যায়। দিনটা ছিল বৃহস্পতিবার, শীতকাল। অফিসে পার্টি ছিল এবং সেই কারণে মল্লিকা তাড়াতাড়ি আর ট্রেন ধরতে পারেনি। প্রায় 11:30 বাজে মল্লিকা এবার এসেছে স্টেশনে ট্রেন ধরার জন্য। সে এখন বাড়ি যাবে। ঠিক এমন সময় তার বাবা তাকে ফোন করে। অনেক রাত হলো যে, এখনও তুই ফিরলি না? না বাবা, আজকে তো অফিসে পার্টি ছিল, তোমাকে তো বলেই এসেছিলাম যে আজকে একটু দেরি হবে। ঠিক আছে, সেটা তো আমি জানি, তবুও শীতের রাত, ঠান্ডাও এত বেড়েছে, তাড়াতাড়ি আয় বাবা। এ কথা বলে বাবা ফোনটা কেটে দেয়। মল্লিকা তখনও কিন্তু ট্রেনের জন্য স্টেশনে অপেক্ষা করছে। প্রায় 12টা বাজতে যায়, ট্রেন কিন্তু এখনও আসেনি। তখন ঠিক রাত 12টা বেজে 5 মিনিট এমন সময় স্টেশনে ট্রেন এসে থামল। মল্লিকা ট্রেন দেখা মাত্রেই তার উপর চড়ে পড়ল, অর্থাৎ উঠে পড়ল। ট্রেন চলল নিজের গতিতে, প্রথমে আস্তে আস্তে, তারপর স্পিড বাড়তে শুরু করলো। রাত 11:30। নিয়ম অনুযায়ী মল্লিকা এই সময় বিছানায় শুয়ে পড়ে। পরের দিন অফিস। মল্লিকা থকে গেছে। সে মোবাইলে হেডফোন লাগিয়ে গান শুনতে শুরু করে। ইতিমধ্যে মল্লিকা দেখছে ঠান্ডা ক্রমশ বাড়ছে। তার গায়ে একটা সোয়েটার ছিল, কিন্তু সোয়েটারে ঠান্ডা মানছে না। সে তার ব্যাগ থেকে একটা শলও বার করে এবং সেটা গায়ে জড়িয়ে নেয়। এবার মল্লিকার আরাম হতে শুরু করেছে। মল্লিকা আস্তে আস্তে আরাম পেয়ে সে গান শুনতে শুনতে ট্রেনের মধ্যেই ঘুমিয়ে পড়ে। কতক্ষণ ধরে যে মল্লিকা ঘুমিয়েছিল ট্রেনের মধ্যে তা মল্লিকা জানে না। হঠাৎ তার বাবা তাকে ফোন করে এবং তার ফোন বেজে ওঠে। ঠিক সেই সময় মল্লিকার ঘুম ভাঙে। তার বাবা বলে, 12:30 বেজে গেছে মল্লিকা, তুমি এখনও বাড়িতে ফেরোনি, তুমি কোথায়?
বাবা আমি তো ট্রেনে আছি, তুমি কি আওয়াজ পাচ্ছ না? অপরদিকে মল্লিকার বাবা ফোনের মধ্যে হ্যালো হ্যালো বলে ফোনটা রেখে দেয়। তার মানে তার ফোনের কানেক্টিভিটি কেটে গেছে। চলন্ত ট্রেনের মধ্যে ফোনের কানেক্টিভিটি কিন্তু খুব উইক হয় এবং তার জন্যই হয়তো তাদের কথাটা অসম্পূর্ণই থেকে গেছে। অপরদিকে মল্লিকা কিন্তু বারবার চেষ্টা করছিল তার বাবার সাথে কথা বলার। সে বারবার তার বাবাকে ফোন করতে যাচ্ছিল, কিন্তু কিছুতেই ফোন আর লাগছে না। সে দেখে মোবাইলের টাওয়ারটাই নেই। ঠিক সেই সময় মল্লিকার নজর পড়ল তার কম্পার্টমেন্টে। সে দেখে সে কেবল একাই বসে আছে, পুরো কম্পার্টমেন্ট খালি। সে এটা দেখে অবাক হয়ে যায়, এত যে প্যাসেঞ্জার ছিল তারা কোথায় গেল? তারা সবাই নেমে গেছে, আমি এখনও নামিনি, এই সমস্তই ভাবতে থাকে। ইতিমধ্যে ট্রেনে লাইটও চলে যায় এবং সেইখানে অন্ধকার ছেয়ে যায়। শীতকালের ঘন কালো মেঘের মধ্যে আলো এতটুকুও দেখতে পাওয়া যাচ্ছিল না। এবার মল্লিকার ভয় হতে শুরু করে। সে কেবল একা, তার পাশে কেউ নেই যার সাথে মল্লিকা একটু কথাও বলবে। অপরদিকে তার ফোনের কানেক্টিভিটিও লাগছে না। মল্লিকা ভয় পেতে শুরু করছে। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু স্টেশনের মধ্যে পৌঁছে যায় মল্লিকা। আজ 20 মিনিটের উপর হয়ে গেল, ট্রেন তো চলেই যাচ্ছে স্পিডে, তবু স্টেশন কেন আসছে না? এই সকল কিছুই মল্লিকা মনে মনে ভাবতে থাকে। কিন্তু ট্রেন তো দ্রুত গতিতে চলছে। ঠিক সেই সময় মল্লিকার বাবা মল্লিকাকে ফোন করে। মল্লিকা তার বাবাকে সব কথা জানায়। মল্লিকা বলে, বাবা আমার কম্পার্টমেন্টে কেউ নেই, শুধু আমি একা, আমার খুব ভয় লাগছে। তার মধ্যে লাইট চলে গেছে, এমন তো কোনো দিনও হয়নি ট্রেনে লাইট গেছে আর আসেইনি। আজ লাইট এখনো পর্যন্ত আসেনি, আমার পাশে কেউ বসেও নেই, আমার গাটা কেন জানি ভারী হয়ে যাচ্ছে। অপর দিক থেকে তার বাবা বলে, মল্লিকা এরপরে যেই স্টেশনটাই পড়বে তুমি সেইখানেই নেমে যেও, আমি তোমাকে নিয়ে আসবো সেইখান থেকে। এ কথা বলে বাবা ফোনটা রেখে দেয়। কিন্তু স্টেশন তো আর আসে না, ট্রেন দ্রুত গতিতে চলছে তো চলছে। প্রায় 1 ঘন্টা হয়ে গেল মল্লিকা স্টেশনের অপেক্ষা করছে, তবু স্টেশন আর আসে না। এবার মল্লিকা দেখে ট্রেনটা স্পিড আস্তে আস্তে কমছে। তার মনে আবার প্রাণ ফিরে আসে। সে ভাবে তার স্টেশন বুঝি চলে এসেছে এবং মনের আনন্দে সে তাড়াতাড়ি করে ট্রেন থেকে নেমে পড়ে। ট্রেন তো রুকে যায়, ট্রেন থেকে তো মল্লিকা নেমে যায়, কিন্তু স্টেশনটা ছিল তার অজানা। সে বুঝতেই পারছে না সে কোন স্টেশনে এসছে। অপরদিকে স্টেশনে কোনো নামও লেখা নেই। সে এদিকে ওদিকে স্টেশন বোর্ডগুলো খুঁজতে থাকে, কোথাও যদি একটা নাম পাওয়া যায়, এই স্টেশনের নামটা কি, তাহলে সে তার বাবাকে সেই নামটা পাঠিয়ে দেবে। এত খোঁজার পরও মল্লিকা কিন্তু স্টেশনের নামটা আর খুঁজে পেল না। অপরদিকে মল্লিকা জিপিএস অন করে লোকেশন ট্র্যাক করতে শুরু করলো, কিন্তু দুর্ভাগ্যবশত সেটাও সম্ভব হচ্ছিল না। স্টেশনটা কোন স্থানে সেটা জিপিএসও ট্র্যাক করতে পারছে না। মল্লিকা ভয় পেতে শুরু করে। মল্লিকা স্টেশনের এদিক ওদিক উঁকি দিয়ে দেখতে শুরু করে। শীতকালের ঘন কালো মেঘের মাঝে কুয়াশাচ্ছন্ন চারিদিকটাতে মল্লিকা কিছুই দেখতে পাচ্ছিল না। হঠাৎ সে দেখল একটা লোক মল্লিকার দিকে ছুটে আসছে। তার আনন্দের সীমা রইল না। মল্লিকা ভালো করে তাকিয়ে দেখে লোকটার মাথা নেই, শুধু শরীরটুকু আছে, তাও জামাটা ছেঁড়া, প্যান্টটা ছেঁড়া, গলা থেকে অনবরত রক্ত ঝরে ঝরে পড়ছে এবং মল্লিকার দিকে হাত বাড়িয়ে ছুটে আসছে। এই দেখে মল্লিকা চিৎকার করে সেইখান থেকে দৌড়াতে শুরু করে। প্ল্যাটফর্মে মল্লিকা দৌড়াচ্ছে,
পিছনে একটা গলা কাটা লাশ তার পিছু করছে। কিছু দূর দৌড়ে যাওয়ার পর মল্লিকা অনেক সাহস করে পিছন দিকে ফিরে দেখে তার পিছনে কেউ নেই। মল্লিকা এবার স্বস্তিতে একটু নিঃশ্বাস নিয়েছে, কিন্তু অনবরত তার পাটা ভয়ের চোটে কেঁপে যাচ্ছে, হাতের আঙ্গুলগুলো কেঁপে যাচ্ছে। পরনের চাদরটা কখন যে খুলে কোথায় পড়ে গেছে তা মল্লিকার হুঁশ নেই। ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে মল্লিকা কোনো রকমে তার ব্যাগ থেকে তার মোবাইলটা বার করে তার বাবাকে কল করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এমন অবস্থা, মোবাইলের ব্যাটারিও শেষ হয়ে গেছে এবং সে তার বাবাকেও ফোন করতে পারছে না। সে কী করবে বুঝে পাচ্ছে না। ঠিক সেই সময় মল্লিকা দেখে স্টেশন প্ল্যাটফর্মের তার চোখের সামনে ছাদের উপরে একটা মেয়ে উল্টো হয়ে ঝুলছে। তার চুলগুলো এত লম্বা স্টেশনের নিচে পর্যন্ত ঝুলছে, তার দাঁতগুলো কদাকার। মল্লিকাকে দেখে সে হাসছে, তার চোখ থেকে রক্ত পড়ছে, তার একটা চোখ কানা হয়ে গেছে, হাতের আঙুলগুলো নেই, পরনে কাপড় নেই, পুরো শরীরটা কেটে ছেটে অবস্থা খারাপ হয়ে গেছে মল্লিকার এই সমস্ত দেখে। মল্লিকা আবার দৌড়াতে শুরু করেছে। সে প্ল্যাটফর্মে দৌড়িয়েই যাচ্ছে। কোথায় সে যাবে সে নিজেও জানে না, সে কেবল দৌড়িয়ে যাচ্ছে। ঠিক সেই সময় মল্লিকা অনুভব করে তার সাথে অনেকে দৌড়াচ্ছে, পায়ের আওয়াজ মল্লিকা পাচ্ছে। মল্লিকার সাহস নেই পিছন দিকে ফেরার। সে কি করবে? সে থমকে দাঁড়িয়ে যায় এবং তার সাথে সাথে সেই পিছে আওয়াজগুলো থমকে দাঁড়িয়ে যায়। মল্লিকা অনুভব করতে পারছে মল্লিকার সাথে অনেক অজানা শক্তি দৌড়াচ্ছে। এবার মল্লিকা কি করবে? সে স্টেশন মাস্টারকে খুঁজছে, কিন্তু সেখানে প্ল্যাটফর্ম খালি, সেখানে কেউ নেই, স্টেশন মাস্টারও নেই। এমন একটা স্টেশন যেখানে নির্জন, কেউ নেই, নির্জনতাই সেখানের প্যাসেঞ্জার। ঠিক এমনই সময় মল্লিকা দেখতে পায় স্টেশনের অপর প্রান্তে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, হয়তো কারোর অপেক্ষা করছে। মল্লিকা তাড়াতাড়ি স্টেশন টপকে সেই গাড়ির সামনে গিয়ে উপস্থিত হয় এবং মল্লিকা প্রায় অজ্ঞান হতে চলেছে। ঠিক সেই সময় ওই কার থেকে অর্থাৎ গাড়ি থেকে একটি লোক বেরিয়ে আসে এবং মল্লিকাকে জিজ্ঞাসা করে, আপনি এত রাতে এখানে কি করছেন? মল্লিকা বলছে, আমি নিজেও জানি না কিভাবে আমি এসেছি এইখানে। আমি প্রচণ্ড ভয় পাচ্ছি, এই স্টেশনে ভূত আছে, প্রেতাত্মার বাস আছে। আমাকে প্লিজ আমার বাড়িতে পৌঁছে দিন, যত টাকাই লাগুক না কেন আমি আপনাকে দেব। এ কথা মল্লিকা বলতে থাকে। অপরদিকে ছেলেটা বলে, আপনি গাড়িতে বসুন, আমি পৌঁছে দেব, আপনার অ্যাড্রেসটা বলুন। মল্লিকা একটু স্বস্তি নিয়ে গাড়িতে বসেছে এবং অ্যাড্রেসটা যেইমাত্র বলতে যাবে তখন সে দেখতে পায় গাড়ির ভিতরে ছেলেটি যখন বসে ড্রাইভার সিটে, তারও মাথা নেই। অর্থাৎ মল্লিকাকে যে পিছু করছিল সেই গলাকাটা লাশটি ড্রাইভার হয়ে মল্লিকাকে আবার ধরতে এসেছে। মল্লিকা সেই মাত্রে গাড়ির দরজা খুলে আবার দৌড়ে যায় এবং মল্লিকা কি করবে ভেবে পাচ্ছে না এবং তখন সে ডিসাইড করে সে ট্রেনেই আবার উঠে যাবে। মল্লিকা তাড়াতাড়ি করে দৌড়িয়ে ট্রেনে আবার উঠে যায়। ট্রেন তো খালি, তবুও মল্লিকা ট্রেনে উঠে যায়। ট্রেনে ওঠা মাত্রেই ট্রেনের সিটের তলায় সে লুকিয়ে পড়ে যাতে কেউ তাকে দেখতে না পায় এবং সৌভাগ্যবশত মল্লিকা ট্রেনে ওঠার পরই ট্রেন আবার চলতে শুরু করে এবং মল্লিকা একটু স্বস্তিতে নিঃশ্বাস নেয়। মল্লিকা থকে গেছে। মল্লিকা ট্রেনের সিটের তলায় কখন অজ্ঞান হয়ে গেছে সে নিজেও জানে না। তারপর যখন তার চোখ খোলে তখন সে নিজেকে ট্রেনের মেডিকেল এমার্জেন্সি কোচে পায়। সবাই মল্লিকাকে বলে সে অজ্ঞান হয়ে গেছিল এবং সেই কারণের জন্য তাকে এখানে আনা হয়েছে। একথা শোনা মাত্রেই
মল্লিকা তাদের আর কিছু বলে না, সে সোজা তার মোবাইলটা বার করে এবং চার্জে বসিয়ে দেয় এবং চার্জ হওয়ার পর সে তার বাবাকে সেখান থেকে তাকে নিয়ে যাওয়ার জন্য বলে। তার বাবা তাড়াতাড়ি করে এসে মল্লিকাকে নিয়ে যায়। তখন রাত 3টে। বাড়িতে পৌঁছিয়ে মল্লিকা তার বাবাকে সব কথা জানায়। সব কথা শোনার পর মল্লিকার বাবা মল্লিকাকে বলে ছোটবেলায় সেও একবার অজানা স্টেশনে পৌঁছে গিয়েছিল এবং তার সাথেও একই কাণ্ড হয়েছিল। তার বাবা তাকে বলে মানুষের জীবনযাত্রা চলাকালীন মানুষকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেই সমস্যার সম্মুখীন যে তার মেয়েকেও একইভাবে হতে হবে তার বাবা কখনো সেটা কল্পনাও করতে পারেনি। তাই বলা হয় রাত্রিবেলায় 11:30টার পর ট্রেন ধরা উচিত নয়। সেই ট্রেন কোন জগতে চলে যাবে তা হয়তো আমরা কেউই বলতে পারবো না। সো বন্ধুরা, এটা কোনো সত্যিকারের ঘটনা না, এটা একটা গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে একদম ভুলবে না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতেও ভুলবে না। তো আজকের মতন টাটা।